হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু চ্যানেল। আমি পিয়ালি লাইফস্টাইলে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা কেমন আছো? বন্ধুরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের ভালোবাসায় অনেকটা পথ এগিয়ে গেছি, আর একটু পথ বাকি আছে। তোমাদের হাত ধরেই এগিয়ে যাব। আজকে তোমাদের সামনে একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি। চ্যালেঞ্জ ভিডিওর নাম হলো মাউথ হোল্ড চ্যালেঞ্জ। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। স্কিপ করে দেখো না, স্কিপ করে দেখলে মজাই পাবে না। আর পুরনো বন্ধু যারা আছো প্লিজ আমার পাশে থাকো, আমিও পাশে থাকবো। আর নতুন বন্ধু যারা আসছো প্লিজ আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে নিত্য নতুন নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। তাহলে চলো আর বক বক করবো না, স্টার্ট করা যাক। এগুলো যে চ্যালেঞ্জ ভিডিও হবে আমি কোনোদিনও ভাবতেও পারিনি এইরকম চ্যালেঞ্জ ভিডিও হয়। হাই তুলতে তুলতে আমার ঘুমই পেয়ে যাচ্ছে। এইমাত্র স্নান করে এসেই তোমাদের সামনে এই চ্যালেঞ্জ ভিডিওটা নিয়ে এসে, আর স্নান করলে না আমার খুব ঘুম পায়। আর প্রচণ্ড গরম লাগছে আজকে, প্রচণ্ড গরম। মাথায় শ্যাম্পু করেছি, প্রচণ্ড গরম লাগছে।
তাহলে চলো মাউথ হোল্ড চ্যালেঞ্জটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর প্লিজ তোমরা শেয়ার করে দাও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার ওয়াচ টাইম প্রচুর কম, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি, আবার একটা অন্য ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে। তাহলে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সবসময় হাসি খুশি থাকবে আর সবসময় হ্যাপি থাকবে। তাহলে আজকের মতন টাটা।